জয় জগন্নাথ। জগন্নাথ দেবের আর একটা গল্প বলছি। জগন্নাথ দেবের একটা ভক্ত ছিল, সাধু সন্ন্যাসী। তো উনি ছিলেন একটুতেই কাতর আর কি। তো উনি খুব কান্নাকাটি করছেন, হে জগন্নাথ দেব, আমার কি হবে, আমি খুব কষ্টে আছি, আমার এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। তো এত কাঁদছে, এত কাঁদছে, এত কাঁদছে। জগন্নাথ দেব তখন ওর কষ্ট সহ্য করতে পারেনি। তখন জগন্নাথ দেব ওনার কাছে প্রকট হয়েছে। তো বলছে, তোর কি হয়েছে? তো বলছে যে, ঠাকুর, আমার তো এত দুঃখ, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। তখন বলছে, বল তোর জন্য কী করতে হবে। দেখ, তোর যে কষ্ট, তোর যে কপালে যেটুকু আছে, তোকে তো ভোগ করতেই হবে। তো ঠিক আছে, আমি তোর জন্য কী করতে পারি বল। তখন সে বলছে যে, আমার জন্য কিছু করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গে থাকো। হরি বল। জগন্নাথ দেবকে তার সঙ্গে থাকতে বলছে। তো বলছে, ঠিক আছে, তাহলে কাল থেকে তুই সমুদ্রের ধারে চলে যাবি, পুরী সমুদ্রের ধারে চলে যাবি। ও চলে গেছে। ও যে যাবে, ওর সঙ্গে সঙ্গে জগন্নাথ দেব যাবে। তাতে ও কী করে জানবে? তো ও যে বালির ওপর দিয়ে হাঁটবে, ওর দুটো পায়ের ছাপ থাকবে, আর জগন্নাথ দেব যে পাশ দিয়ে যাবে, তারও দুটো পায়ের ছাপ থাকবে। তো ও যথারীতি প্রত্যেক দিন যায়, আর দেখতে পায় আমার দুটো পায়ের ছাপ, আমার প্রভুর দুটো পায়ের ছাপ, তার মানে প্রভু আমার পাশে আছে। দিন যায় এইভাবেই। এরপরে সেই ভক্তর বাবা মারা যান, মা মারা যান, আরও আত্মীয় স্বজন সবে। এইবারে খুবই কষ্ট তার, সে প্রচুর একা হয়ে গেছে। সে তখন ওই আবার গেছে সমুদ্রের ধারে দিয়ে হাঁটছে, মনের কষ্ট, ওর পাশে প্রভুকে চাই, জগন্নাথ দেব যেন তার পাশে থাকে। তিনি বলেছেন, আমি তোর পাশে সবসময় আছি, তুই দেখতে পাবি, তোর পাশ দিয়ে আমি হাঁটছি। তো উনি গিয়ে হেঁটেছেন, হেঁটে দেখছেন তো দুটোই পায়ের ছাপ, ওনার পায়ের ছাপ নেই। সে তো আবার বিরাট কান্নাকাটি, হে প্রভু জগন্নাথ দেব, আমার কি হবে, আমাকে ছেড়ে চলে গেলে তুমি, আমি কি করব, আমি কিভাবে থাকবো। খুব কান্নাকাটি, এত কাঁদছে, এত কাঁদছে, দিন রাত কাঁদছে। তখন জগন্নাথ দেব তো দয়াময়, উনি থাকতে পারছেন না, আবার প্রকট হয়েছেন। তাহলে আবার কেন কান্নাকাটি করছিস? না, আমি তো যাচ্ছি, আমার দুটো পায়ের ছাপই দেখতে পাচ্ছি, আপনার তো পায়ের ছাপ দেখতে পাচ্ছি না। তাহলে তুই কি করে দেখবি? আমি তো ভক্তের কষ্ট সহ্য করতে পারি না, আমি তো তোকে কোলে নিয়ে হাঁটছি, ওই পায়ের ছাপ তো আমারই। জয় জগন্নাথ। তখন সে শান্তি হলো। হরি বল, হরি বল, হরি বল।